ওই কোনো পেশেন্ট যখন ঘুমাচ্ছে তখন নাক থেকে বা মুখ থেকে এমন কোনো একটা শব্দ বেরোয় যে শব্দটা ইউজুয়ালি হওয়ার কথা না, কিন্তু একটা নয়েজি সাউন্ড প্রডিউস করে। সেই সাউন্ডকেই আমরা স্নোরিং বলি। এই যে নয়েজিং সাউন্ডটা ইউজুয়ালি কোনো জায়গা থেকে শব্দ তৈরি করার জন্য খুব কম জায়গার মধ্যে দিয়ে যখন খুব বেশি পরিমাণ হাওয়া পাস করতে হয় তখন এই শব্দটা তৈরি হয়। সাধারণত এটা ঘুমের সময় হয় অথবা দিনের বেলা ঘুমাচ্ছে তাতেও হতে পারে স্নোরিং। স্নোরিংটাকে ডে টাইম স্নোরিং বলে, আর রাত্রিবেলা যখন হবে তখন নাইট স্নোরিং। সেই শব্দটাকেই আমরা স্নোরিং বলবো। স্নোরিং এর আসল ব্যাপারটাই হচ্ছে কম জায়গার মধ্যে দিয়ে বেশি পরিমাণ হাওয়া পাস করার জন্য যেটা নর্মাল সাউন্ড নয়, একটা নয়েজি সাউন্ড বেরোচ্ছে, সেই সাউন্ডকে আমরা স্নোরিং বলে থাকি। আমরা নাক ডাকার মূলত কারণ হচ্ছে আমরা যখন শ্বাস প্রশ্বাস নিই তখন নাকের যে যাওয়ার জায়গাটা মানে নেজাল প্যাসেজ সেটা যদি নর্মাল থাকে তাহলে আমরা আমাদের নাক ইউজুয়ালি নাক দিয়ে কোনো শব্দ বেরোবে না। হ্যাঁ, নর্মাল শব্দই হবে, যেরকম ঘুমালে হয় সেরকম। কিন্তু একটা নয়েজি সাউন্ড তখনই হবে যখন নাকটা বন্ধ হয়ে যাচ্ছে বা নাকের হাওয়া যাওয়ার জায়গাটা খুব কম পরিমাণ হাওয়া যাচ্ছে, খুব বেশি জায়গার দরকার ছিল কিন্তু কম জায়গার মধ্যে দিয়ে যাচ্ছে। এবং সেই নাকের শব্দটা যখন গলার মুখের মধ্যে দিয়ে গিয়ে আমাদের শ্বাসনালীর মধ্যে ঢুকবে, তার যাওয়ার আগে যে সব কিছু আছে মুখের মধ্যে, সেখানে পস্টিরিয়ার পার্ট অফ দা সব কিছু, ল্যাটারাল সাইড সব কিছু, সেই সব মিলে টনসিল ফ্যারিং সব মিলে যখন জায়গাটা খুব কম্প্রোমাইজ হয়ে যাচ্ছে তখন আমাদের এই সোনোরিং বা একটা নয়েজি সাউন্ড হয়। মূলত ব্যাপার হলো আমাদের শ্বাস নেওয়ার জায়গাটা কমে যাচ্ছে, তার জন্যই এই শব্দটা তৈরি হচ্ছে। এই স্নোরিং যে ব্যাপারটা হয় অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া সিনড্রোম, আমরা এটাকে আলটিমেটলি বলি। সিনড্রোম মানে অনেকগুলো জিনিস একসঙ্গে যখন হয় তখন সিনড্রোম বলে। এবং সিনড্রোম মানেটা হচ্ছে আমাদের এই যে নাক ডাকছে, নাক ডাকের সঙ্গে সঙ্গে আমাদের যে অক্সিজেন স্যাচুরেশন শরীরে সেটাও মেনটেন করতে পারবে না। সেটা না পারার জন্য দেখা যাচ্ছে যে রাত্রিবেলা ঘুম ঠিক মতো হচ্ছে না, দিনের বেলা ঘুমাতে হচ্ছে, দিনের বেলাও সে খুব ঝিমাচ্ছে, ডে টাইম স্লিপিনেস হচ্ছে। শুধু তাই না, দিনে যে ঘুমাচ্ছে সেই সময়টাও দেখা যাচ্ছে যে ওখানে স্নোরিং হচ্ছে। হ্যাঁ, অ্যাট দ্য সেম টাইম ওর বডি ওয়েট ইউজুয়ালি এইসব পেশেন্টের অনেক বেশি হয়ে যায়। যদি আমাদের স্যাচুরেশন ঠিক ঠিক মেনটেন না হয় এবং নিঃশ্বাস নেওয়ার জন্য খুব বেশি পরিমাণ ফোর্স অ্যাপ্লাই করতে হয়, তাহলে আমাদের হার্টের উপর এবং ব্রেনের উপর এটা প্রেশার করে। হ্যাঁ, অনেক ক্ষেত্রেই দেখা যায় যে যাদের স্নোরিং হচ্ছে দীর্ঘদিন হলেই হাইপার টেনশন, ইসকেমিক হার্ট ডিজিজ এবং সেই ইসকেমিক হার্ট ডিজিজ থেকে ব্রেনে ইসকেমিক চেঞ্জ, এইসব একটার পর একটা আসতে থাকে। এবং সেজন্য আমাদের এই অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া সিনড্রোম যেটা হচ্ছে তাকে সঠিকভাবে চিকিৎসা করা দরকার হয়। যদি চিকিৎসা ঠিক করা হয় তাহলে কিন্তু এটা একদম পুরোপুরি ঠিক করা সম্ভব। কারণ আমাদের যে নিঃশ্বাস নেওয়ার জায়গাটা সেটা কমে গেছে, তারপরে নিঃশ্বাস নেওয়ার জায়গাটাকে যদি আমরা ঠিক করে দিতে পারি সেটা, তাহলে কিন্তু আর এই নাক ডাকার প্রবলেমটা থাকবে না। এট দ্য সেম টাইম নাক ডাকার সাথে সাথে মানে ওটা সলভ হওয়ার সাথে সাথে এই যে সিনড্রোম ব্যাপারগুলো যেগুলো আসছিল একটার পর একটা, হাইপার টেনশন, ইসকেমিক হার্ট ডিজিজ বা হার্ট অ্যাটাকের ব্যাপারগুলো বা ব্রেন অ্যাটাক, সবগুলোই কিন্তু চলে যাবে, থাকবে না কোনোটাই, কারণ অক্সিজেন স্যাচুরেশন মেনটেন থাকবে। এবং আমরা যারা এদের অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া সিনড্রোম হয় তাদের ক্ষেত্রে দেখা যাবে বেশিরভাগ ক্ষেত্রেই লোক বেশি ভুলে যায়, স্মৃতিশক্তিটা আস্তে আস্তে হারিয়ে যেতে পারে। হারিয়ে যাওয়ার কারণটা হলো আমাদের ব্রেন সবকিছু কিন্তু মেনটেন করে। যদি ব্রেন ঠিক মতো কাজ না করতে পারে অটোমেটিক্যালি সে জিনিস ভুলে যাওয়ার চান্সটা বেশি থাকে। আর কোনো একটা লোক যদি রাত্রিবেলা ঠিক মতো ঘুমাতে পারছে না, সে দিনের বেলা তাকে সেইটা মেকআপ দিতে হচ্ছে বা দিনেও সে ঘুমটা ঠিক মতো করতে পারছে না, তাহলে অটোমেটিক্যালি তার ওই যে স্মৃতিশক্তিটা কমতে থাকবে। অতএব হ্যাঁ, স্মৃতিশক্তি কমাটা এটার সঙ্গে একটা ওতপ্রোতভাবে জড়িত। আমাদের সেজন্য এই আস্তে একটা স্লিপ অ্যাপনিয়া সিনড্রোম বা স্নোরিং বলে আস্তে আস্তে জিনিসটা হতে যাবে, তার আগের থেকেই ডক্টরি পরামর্শ নেওয়া উচিত। যেহেতু নাক এবং গলা এই দুটোই ইএনটির মধ্যে পড়ছে, অর্থাৎ ইএনটি সার্জন যারা
এই সব চিকিৎসার সঙ্গে জড়িত, তাদের সঙ্গে অ্যাডভাইস নেওয়া উচিত এবং তারা তাদের মতো করলে আলটিমেটলি কিন্তু হ্যাঁ সিনড্রোম থেকেও বাঁচা যেতে পারে। মানে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া সিনড্রোম যেটা আলটিমেটলি হতো সেটাও হবে না। মানে ডিজিজটা হওয়ার আগে তাকে প্রিভেন্ট করা যেতে পারে। মানে ডিজিজটাই হচ্ছে না, হয়তো তার সমস্যাগুলো আর আসবে না, সিনড্রোমের যে প্রবলেম গুলো সেগুলো আর আসবে না। ডাক্তারের মতামত তখনই নেব যখন স্নোরিং ব্যাপারটা তো নিজে বোঝা যায় না, তারপর পাশে যে ঘুমান বা পাশে যারা থাকেন বাড়ির লোক তারা কমপ্লেন করে, হ্যাঁ তুমি রাত্রিবেলা এমন ঘুমাচ্ছ, আমাদের ঘুমাতে দিচ্ছে না, নাক ডাকছে প্রচুর পরিমাণে, তো এটা আমাদের অসুবিধা হয়, তোমাদের হয়তো অসুবিধা হচ্ছে না, তুমি বুঝতে পারছো না। তো সে হয়তো সবসময় দিনেই করবে, না না আমার তো কিছু অসুবিধা হচ্ছে না, হ্যাঁ তোরা কেন এরকম বলছিস। কিন্তু যখন একজনের জায়গায় আরো বাড়ির লোক থাকবে, তারাও বলছে হ্যাঁ এটা না না তোমার বড্ড শব্দ করছো, আমাদের একটু ঘুমাতে অসুবিধা হচ্ছে, তোমার কাছেই আমরা থাকবো না, তখন তাকে আইসোলেটেড করে দেবে। বা বন্ধুদের সঙ্গে ঘুমাচ্ছে, অনেক সময় হোস্টেলে থাকতে হয় অথবা নিচে থাকতে হয়, অথবা একটা চাকরি সূত্রেও কোনো একটা নিচে থাকতে হয়, সেখানে আশেপাশে যারা বন্ধু থাকে ঘুমায় তারাও কিন্তু এই কমপ্লেন করে। নিজে কিন্তু বুঝতে পারে না বলে সে নিজে যাবে না, হিসেবে তাকে তার যে স্নোরিং এর যে সমস্যাটা অন্যেরা বেশি প্রথমে বুঝবে, এবং অন্যের যে সমস্যা হলে সে বললে তখন ডাক্তারের কাছে পরামর্শ তবে অবশ্যই নেওয়া উচিত। এবং ডক্টর যেটা বলবে যদি প্রথম থেকে সেটা শোনে, অটোমেটিক্যালি সে কিন্তু এই সিনড্রোমের হাত থেকে বেঁচে যাবে এবং আলটিমেটলি তার প্রবলেম কিন্তু বেশি বড় একটা কারণ করবে না। তো আমাদের শরীরের স্যাচুরেশন মেনটেন করার জন্য নির্দিষ্ট পরিমাণ হাওয়া নেওয়া দরকার। সে সেই হাওয়াটা যখন নিতে পারবে না তখন সে ফোর্সফুলি নিতে থাকবে, এবং নাক দিয়ে নিতে নিতে দেখা গেলো যে নাক দিয়ে মেনটেন করতে পারছে না, তখন মুখ দিয়ে নিতে থাকবে। তো মুখের মধ্যে অনেকগুলো স্ট্রাকচার আছে, ল্যাটারাল ফ্যারেঞ্জিয়াল ওয়াল, টনসিল, পস্টেরিয়র ফ্যারেঞ্জিয়াল ওয়াল, এইসব জায়গাগুলো আস্তে আস্তে হাইপারট্রফি হতে থাকে বা ল্যাপস হয় বা সব কিছু বেশি থাকে, অটোমেটিক্যালি সেখান থেকে হাওয়া যাবে না। ঠিক মতো না গেলে আলটিমেটলি দেখা গেলো নাক দিয়ে মুখ দিয়ে কোনোটাই ঠিক মতো নিঃশ্বাস যাওয়ার জন্য মাঝে মাঝেই সে অ্যাপনিক হয়ে যাচ্ছে, মানে একদম অক্সিজেন শরীরে যাচ্ছে না, কিছু সময়ের জন্য অক্সিজেন নেওয়াই বন্ধ থাকছে, একে অ্যাপনিক স্পেল বলে। সেই অ্যাপনিক স্পেল আস্তে আস্তে বাড়তে বাড়তে দেখা গেল রাত্রিবেলা 6 ঘন্টা ঘুমাচ্ছে, তার মধ্যে 10টা 12টা 25টা 30টা 40টা এরকম অ্যাপনিক স্পেল হচ্ছে, 15 সেকেন্ড করে একদম নিঃশ্বাস যাচ্ছে না, মানে অক্সিজেনই শরীরে ঢুকছে না। অক্সিজেন স্যাচুরেশন কারো কারো সবারই ক্ষেত্রে 97 98 মেনটেন করতে হয়, সেখানে দেখা গেল অনেক কমে যাচ্ছে। হ্যাঁ, তো সেই স্যাচুরেশন মেনটেন করার জন্য ওকে ফোর্সফুলি বারবার নিঃশ্বাস নেবে এবং জোরে জোরে নিতে থাকবে, এবং তাতে একটা নয়েজি সাউন্ড মুখের থেকে এবং নাকের থেকে তৈরি হবে, সেই নয়েজি সাউন্ডটাকে আমরা স্নোরিং বলি। ডক্টরের অ্যাডভাইস মেনে করলে প্রথমে স্নোরিং হলো না, এবার চিকিৎসার মধ্যে দুটো জিনিস বলা উচিত। এই যদি কারো স্লিপ অ্যাপনিয়া সিনড্রোম হয় বা অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া সিনড্রোম হচ্ছে, সেই ক্ষেত্রে আমাদের মডার্ন ট্রিটমেন্ট যেটা বলছে সেটা হলো গোল্ড স্ট্যান্ডার্ড একটা টেস্ট হয়, সেটাকে বলে পলিসোনোগ্রাফি। পলিসোনোগ্রাফি একটা লং প্রসিডিওর এবং টেস্টের ব্যাপার। আমি বলতে চাই পলিসোনোগ্রাফি গোল্ড স্ট্যান্ডার্ড টেস্ট হলেও যদি পলিসোনোগ্রাফি না করা হয় তাতে কিন্তু পেশেন্টের ট্রিটমেন্টে কোনো রকম বাধা আসে না, কারণ আমাদের মডার্ন এন্ডোস্কোপ রয়েছে, যেটা আমরা নাকের একদম বাইরের থেকে ভেতরের অংশ পর্যন্ত আমরা দেখতে পাই। সাধারণ একটা ব্যাপার, যেটা 2-4 মিনিটের মধ্যে আমরা পুরোটা চেক করতে পারি। তো এই নাকটা ভালো করে চেক করলে, তো নাকের প্রথমে একদম বাইরে থেকে ভেতর থেকে ডায়াগনস্টিক লিগাল এন্ডোস্কোপি বলে, সেটা দিয়ে আমরা বুঝতে পারি যে নাকের কোথায় কোথায় কোন স্ট্রাকচার গুলো হাইপারট্রফি আছে, কি টঙ্কাগুলো আছে বা স্পার আছে অথবা ডিএনএস আছে বুঝতে পারবো। এটা নাকের মধ্যে দিয়ে হাওয়া যাওয়ার জায়গাটা কম্প্রোমাইজ হয়েছে কি হয়নি সেটা বোঝা যাবে। তৃতীয় হচ্ছে আমরা এফওএল করতে পারি বা এফওপি এফওএল, দুটো জিনিস করা যায়, ফাইবার অ্যাক্টিভ ল্যারিঙ্গোস্কোপি এবং ফ্যারিঞ্জোস্কোপি। সেটা করেও আমরা গলার মধ্যে দেখতে পারি টনসিল কতটা বড় আছে,
এবং পস্টিরিয়ার, ল্যাটারাল, ফ্যারেঞ্জিয়াল, ওয়ালেট সবকিছু কতটা আছে, টাংটা কতটা দূরে আছে, সব টয়লেট কতটা হ্যাং করে আছে, মানে কতটা কম্প্রোমাইজ করছে হাওয়া যাওয়ার জায়গাটা আমরা এসওএল লেথোটিক করে পুরোপুরি অ্যাসেস করতে পারি। এবং তারপরে আমাদের ল্যারিক্সের মধ্যে দিয়ে হাওয়া যাওয়ার জায়গা, হ্যাঁ, সেখানে তো কতটা কম্প্রোমাইজ আছে পুরোটা আমরা কিন্তু দেখে নিতে পারি। দেখে নিলে আমাদের কোথায় কি করতে হবে পেশেন্টের ট্রিটমেন্ট এবং অ্যাট দ্য সেম টাইম ডায়াগনোসিস, দুটোই কিন্তু এই দুটো পরীক্ষার মাধ্যমে খুব কম পয়সার মধ্যে দিয়ে, অনেক জায়গাতে খুব কম চার্জেস আছে, সেই চার্জের মধ্যে দিয়েও করা যেতে পারে। হ্যাঁ, ম্যাক্সিমাম চার্জ ধরুন 3,000 টাকা হলো দুটো টেস্ট করে, 1,500 করে তার ছবিও পাওয়া যাবে, কোথায় কোথায় অবস্ট্রাকশনটা হচ্ছে, কোথায় জায়গা কম্প্রোমাইজ হচ্ছে, সেই রিপোর্টও করে দিতে পারবে যে এই এই জায়গাগুলোতে প্রবলেম হচ্ছে। এবং তার অ্যাট দ্য সেম টাইম যে ডক্টর এই টেস্ট করছেন তিনি যদি চিকিৎসা করতে পারেন, হ্যাঁ, এটার একটা অপারেশন করা যায়, হ্যাঁ, ভোলোপেলাতে ফ্রেঞ্জোপ্লাস্টি, সেটাও তিনি বলতে পারেন যে আমরা এই এই প্রসিডিউরটা করলে আপনার একদম স্নোরিং চলে যাবে।